আসসালামু আলাইকুম फ्रेंड्स, আমি আজকে আপনাদের শিখাবো কিভাবে সেলাই মেশিন চালাবেন। তো আপনারা প্রথমে সেলাই মেশিনের নিচে এখানে দুটো পা রাখবেন। তারপর এই চাকাটার সামনের দিকে ঘোরাবেন। এভাবে কয়েকবার ট্রাই করবেন, দেখবেন যে অনেক সহজে চাপতে পারবেন। তারপরে এখন আমি কিভাবে সুতা লাগাই এটা দেখাবো। এখানে ভান্ডিটা রাখবেন, তারপর ভালো করে দেখুন এখন আমি সুইয়ে সুতা লাগাবো। এভাবে সুতাটা লাগিয়ে নেবেন। তারপর আমি এখন ববিন কেসে সুতা পরাবো। এই যে এটা হচ্ছে ববিন কেস। আমি এটাতে আগে সুতা পরিয়ে নিচ্ছি, তো আমার আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে সুতা পরায় ববিন কেসে। তারপর এটা এভাবে লাগিয়ে নেবেন ঠিকভাবে। এবার যদি ঠিকভাবে না লাগে তাহলে সেলাই ঠিক হবে না। তারপর এটা ধরবেন, ধরে নিচ দিয়ে লাগাবেন। সুতাটা এভাবে পিছনের দিকে নিয়ে নেব। তারপর এই যে এটা দেখছেন, এটা দিয়ে এটা উপরে উঠানো হয়, আবার নিচে নামানো হয়। যখন আমি কাপড়টা দিব তখন উপরে তুলে নিব, তারপর নিচে নামাবো। এভাবে চাকাটা ঘুরিয়ে সেলাই করে নেব। তো আপনারা এটার দিকে ভালো করে ফলো করে রাখবেন। দেখুন আমার সেলাই হয়ে গেছে। তো আপনারাও বাসায় এভাবে রিক্সেল করে নেবেন। একটা কাপড় নিয়ে কয়েকবার ট্রাই করুন, দেখবেন যে আপনারাও সেলাতে পারবেন। কোনো কাজে কঠিন না, চেষ্টা করলে সব কিছুই সহজ। তো বাসায় এভাবে কয়েকবার সেলাই করবেন। আর অথবা সুতা ছাড়া পা ঘুরিয়ে ট্রাই করে নেবেন। সুতা খুলে ফেলবেন, সুই খুলে নেবেন। এভাবে কয়েকদিন ট্রাই করবেন, তাহলে আপনাদের পা হাত দুটোই একসাথে কাজ করবে। এভাবে সেলাই করবেন। এই যে